আসসালামু আলাইকুম। বৃষ্টি সবসময় প্রশান্তিরই হয়, কিন্তু যখন বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া বইতে থাকে, তখন তা কিন্তু আর প্রশান্তি থাকে না। অনেক কৃষকের কিন্তু এই বৃষ্টি নিয়ে শঙ্কায় থাকেন। তাদের ফসলের ক্ষতি হবে এজন্য। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ঝড়ো হাওয়া বইতেছে। তবে আমি কিন্তু বৃষ্টিটা খুব উপভোগ করতেছি। আপনারাও আমার সাথে উপভোগ করুন। সবাই ভালো থাকবেন। যে যেখানেই থাকুন না কেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।